আসসালামু আলাইকুম। আমি আছি আমতলির পাশে যে পেট্রোল পাম্প গজার থেকে সেই পাম্পে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পাম্পে যদি তেল আছে, কিন্তু যে পরিমাণ গাড়ি আছে এখানে সবাই তেল দেওয়ার মতো স্কোপ পাচ্ছে না। গাড়ি কম হই, ওদের চাহিদা খুব কম। কয়েকটা গাড়ি দিতেছে তো দিতেছে, গাড়ি আর হাঁটতেছে না। একটার পিছনে এই আর কি অবস্থা তেলের।